আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিউল ফ্রম সিটিজি শিপিং ব্লগ। আজকে আমি এসেছি মেসেজ আদিবা এন্টারপ্রাইজে। এই দোকানের ঠিকানা হলো ডিডি রোড, সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। ওয়েস্টার্ন কোম্পানির 205 লিটার একটা ফ্রিজ। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। একটু ডিপটা খুলে দেখাও। এটা উপরের এই অংশটা হলো ডিপ, এটা ডিপ, এটার ভিতরে ডিপে দুইটা সেলফ আছে আর নিচে হলো নর্মাল। এগুলোর এ টু জেড সব কিছু ডেকোরেশন এ টু জেড সব কমপ্লিট, ঠিক আছে। এটা 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি। এটার দাম পড়বে 21,000 টাকা। এটার দাম পড়বে 21,000 টাকা। যারা আমার ফ্রিজ পছন্দ হবে প্রথমে স্ক্রিনশট দিবেন, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, স্ক্রিনশট দিবেন, তারপরে নক করবেন। তারপরে এখানে আছে 249 লিটারের একটা ফ্রিজ। এটা উপরটা ডিপ, নিচেটা হলো নর্মাল। এটা হলো 50-50 সমান সমান। এটা হলো ডিপ, এটা ভুলে থাকে। এটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। ডিপটা কিন্তু অনেক বড়। ডিপে প্রায় আপনি না হলেও আপনার 50 থেকে 60 কেজি মাছ মাংস রাখতে পারবেন। এটা হলো ডিপের অংশ আর এটা হলো নর্মালের অংশ। আপনারা যারা আসতে পারবেন না তারা তো অবশ্যই দেখার সুযোগ নাই, তারপর আমি চালাই ভিডিও করে দেখাই দিব। আর যারা আসবেন তারা অবশ্যই আসে, আপনার দেখে ডাইরেক্ট নর্মাল শট ঠান্ডা দেখে চেক করে নিতে পারবেন। এটা পড়বে আপনার 23,000 টাকা। ওয়েস্টার্ন এটা 250 লিটার, এটার দাম পড়বে 23,000 টাকা। তারপরে এখানে আমার কাছে আরেকটা আছে ওরিয়নের 178 লিটারের একটা ফ্রিজ, যেটাতে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি সহ থাকবে। যেমন 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, যেমন অন্যান্যরা দেখি কম্প্রেসারের আপনার ওয়ারেন্টি দেয়, কিন্তু ওরিয়নের কি কম্প্রেসারের গ্যারান্টি ডাইরেক্ট চেঞ্জ করে নতুন দিবে। তারপরে এখানে উইন্ড ভোল্টেজ রেঞ্জ আছে 135 থেকে 260-এর মধ্যে। ভোল্টেজ যদি কম বেশি থাকে তাহলেও কি ফ্রিজটা চলবে। এবং ন্যানো হেলথ কেয়ার সিস্টেম আছে, আপনার এনার্জি সেভিং সিস্টেম আছে, এবং R600 গ্যাস। এবং আপনার ওরিয়নের ফ্রিজে আপনার কোনো স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, ডাইরেক্ট লাইন আপনি চালাইতে পারবেন। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। উপরেরটা একটু খুলে দেখাও। উপরেরটা ডিপ। যারা সিঙ্গেল ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলির জন্য বা ব্যাচেলারদের জন্য এটা হলো পারফেক্ট, একটা পারফেক্ট ফ্রিজ। কোনো স্টেবিলাইজার কোনো কিছু লাগবে না, ডাইরেক্ট লাইনে আপনারা চালাতে পারবেন। যেমন এটার এখানে আপনার যে আছে 178 লিটার, আর এটার নেট ভলিউম হলো আপনার ডিপের ভলিউম হলো 76 লিটার, আর নর্মালের ভলিউম হলো আপনার 102 লিটার, ঠিক আছে। এখানে দেওয়া আছে, ওগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 24,500 টাকা। এবং ওরিয়নের প্রত্যেকটা ফ্রিজে আপনার ফ্রি ডেলিভারি পাবেন, কুরিয়ার ডেলিভারি পাবেন। এবং যারা চট্টগ্রামের মধ্যে নেবেন তাদেরকে কুরিয়ারের ডেলিভারির পরিবর্তে 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। ওদের জন্য পড়বে 23,500 টাকা। তারপরে এখানে একটা আছে আপনার স্যামসাংয়ের ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, যেটা স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। এটা হলো ইনভার্টার আর এটা হলো স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার। এটা হলো উপরটা হলো ডিপ, এটা হলো নন ফস্ট। এটা হলো উপরটা ডিপ। এটার এ টু জেড সব কিছু কমপ্লিট আছে। এবং আপনি কীভাবে চালাবেন, টেম্পারেচার কন্ট্রোলারটা কী পরিমাণে রাখবেন, এগুলো এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঠিক আছে, টেম্পারেচার সেটিংয়ের। হ্যাঁ, তারপরে এটা হলো নর্মাল। এটা হলো নর্মাল। এটা হলো আপনার ফ্রেশ, এটা ফ্রুট বক্স, ঠিক আছে। এটা হলো ভেজিটেবল বক্স, কমপ্লিট চাবি সহ, ইউজার ম্যানুয়াল সহ সব কমপ্লিট আছে। এটা যদি কেউ নেন, এটাতে সমস্যা হলে এখানে একটা স্পট, আর এছাড়া কোনো সমস্যা নেই, একদম 100% অরিজিনাল। একদম গ্যাস কম্প্রেসার একদম 100% অরিজিনাল, এবং 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। এটা যদি কেউ নেন, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে এখানে আছে ওয়েস্টার্নের 238 লিটারের একটা ফ্রিজ, 238 লিটারের একটা ফ্রিজ। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলো যদি কেউ নেই, এগুলো দাম পড়বে 24,500 টাকা করে, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটাতে 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, যেটা আমার পার্সোনাল কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তারপরে এখানে একটা নন ফস্টের একটা স্যামসাংয়ের সিরিজ আছে, এটা যদি কেউ নেয় খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটাও পড়বে আপনার 23,000 টাকা, 23,000 টাকায়। এটা মেড কুরিয়া,
23,000 টাকা এটা দিয়ে দিব। তারপরে এখানে আছে ইলেকট্রার একটা ফ্রিজ আছে, নিচে ডয়ার সিস্টেম, ইলেকট্রা স্যামসাংয়ের। হ্যাঁ, এটা যদি কেউ নেন এটার দাম পড়বে আপনার 20,500 টাকা, 20,500 টাকা। তারপরে এখানে আছে ইলেকট্রার একটা ফ্রিজ আছে যেটা BCM ডোর। হ্যাঁ, এটা হলো ডয়ার সিস্টেম, নিচে ডয়ার। এটা হলো 1 2 3 4টা ডয়ার, 4টা ডয়ারের একটা ফ্রিজ। আর উপরটা হলো নর্মাল, একদম ইনটেক, একদম চাবি টাবি সব কমপ্লিট আছে। এটার দাম পড়বে 22,000 টাকা। তারপরে 270 লিটারের দুইটা ফ্রিজ আছে, 270 লিটার। খুবই সুন্দর 270 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। ওদিকে যেটা দেখাচ্ছিলাম আর কি ব্ল্যাকের মধ্যে, এটা হলো নতুন ডিজাইন বের হয়েছে, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালারের, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 34,500 টাকা। তারপরে এই ইলেকট্রার এখানে দুইটা ফ্রিজ আছে, এটার দাম পড়বে 22,500 করে। এটার হলো গ্লাসটা ভাঙার কারণে, কিন্তু A to Z সব কিছু অরিজিনাল আছে। 245 লিটারের একটা ফ্রিজ। তারপরে এখানে একটা আছে স্যামসাংয়ের আপনার 200 লিটারের একটা ফ্রিজ, যেটার দাম পড়বে আপনার 22,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটা হলো উপর একটা ডিপ। 22,000 টাকা। এটা ডিম রাখার ক্রেট টেস্টও কমপ্লিট আছে। এটা হলো অরিজিনাল মেড ইন থাইল্যান্ড। তারপরে এখানে একটা আছে আপনার স্যামসাংয়ের 400 লিটারের একটা ফ্রিজ। এটার আপনার 400 লিটার, আর এটার এই আপনার স্টোরেজ হলো আপনার 362 লিটার। ঠিক আছে, এটা হলো মেড ইন থাইল্যান্ড। এটা হলো উপরটা ডিপ। যাদের একটু বড় ফ্রিজ দরকার, নন ফ্রস্টের মধ্যে বড় দরকার, এটা তাদের জন্য পারফেক্ট। একদম কার্টুন টাটুন সব কিছু কমপ্লিট আছে। হ্যাঁ, এটা যদি কেউ নেন এটার দাম পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা। এবং প্রত্যেকটা ফ্রিজের মেসেজ সাদিব এন্টারপ্রাইজের প্রত্যেকটা ফ্রিজের কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। যারা আমার এই ব্লগ দেখি, হ্যাঁ, এবং সিডিজি শিপিং ব্লগে সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিয়ে নক করবে, তাদের জন্য এই অফারটা। এটা মেড ইন থাইল্যান্ড 400 লিটার একটা ফ্রিজ, খুবই সুন্দর, দেখেন একদম ফ্রেশ। দাম পড়বে 42,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটাও থাইল্যান্ডে, অরিজিনাল থাইল্যান্ডে, স্যামসাংয়ের। এটা হলো 380 লিটারের। দুটোটা সেম একই, 380 লিটারের। উপরে নর্মাল, নিচেটা হলো ডিপ ডয়ার সিস্টেম। ডয়ার খুবই সুন্দর। এটা যদি কেউ নেন, হ্যাঁ, এগুলো পড়বে 42,000 করে। দুটোটাই সেম প্রাইসে থাকবে, প্রাইস দুটোটা সেম থাকবে, একদম ফ্রেশ। তারপরে এখানে আছে স্যামসাংয়ের একটা RT26, মানে 260 লিটারের। এটা যদি কেউ নেন এটার দাম পড়বে আপনার 25,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলো হলো নন ফ্রস্ট। যারা নন ফ্রস্ট ফ্রিজ পছন্দ করেন, নন ফ্রস্টের কিন্তু নর্মাল বড় হবে, ডিপ ছোটো হবে। তারপরে এখানে একটা আছে 360 লিটারের একটা স্যামসাংয়ের ফ্রিজ, 360 লিটার। এটা হলো উপরেরটা ডিপ, হ্যাঁ, আর নিচেটা হলো নর্মাল। হলো তালা চাবি একদম সব কিছু A to Z কমপ্লিট। এটা যদি কেউ নেন এটার দাম পড়বে 24,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে এখানে যেটা হলো, এটাও স্যামসাংয়ের আরেকটা ফ্রিজ। এটা হলো আপনার স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার। হ্যাঁ, দেখেন এটা তো একদম ফ্রেশ। এগুলো হলো হালকা পাতলা, যেমন এখানে একটা স্পট আছে, স্পটের কারণে মানে হালকা স্পট। এটা আসলে চোখে মানে দেখলে বোঝাও যাচ্ছে না, এরকম একটা স্পট। হ্যাঁ, এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। ডিপে একদম A to Z সব কিছু কমপ্লিট আছে। হ্যাঁ, এটা আবার আপনার টেম্পারেচার সেটিংয়ের এমনি রিকমেন্ডেশন কীভাবে চালাবেন এটা দেখানো হয়েছে। তারপরে এটা হলো নর্মাল। ঠিক আছে, এটা হলো RT33 মডেলের একটা ইনভার্টার ফ্রিজ। এটা যদি কেউ নেই এটার দাম পড়বে 38,000 টাকা এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। সেম আমার কাছে 3টা ফ্রিজ আছে, যেমন এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, এখানে একটা। এই তিনটা হলে সেম প্রাইসে থাকবে, সেম প্রাইস থাকবে। এটা RT33, এগুলো পড়বে 38,000 টাকা। আর এখানে একটা আছে ডবল ডোর ইলেকট্রা, স্যামসাংয়ের ইলেকট্রা একটা ডবল ডোর ফ্রিজ আছে,
খুবই সুন্দর একটা ফ্রিজ। এটার এই যে পলিটা তুলে ফেললে কিন্তু একদম ইনটেক নতুন হয়ে যাবে। আমি পলিটা তুলতেছি না, এটাতে আপনার টাচ সিস্টেম, এটা কিন্তু টাচ। এখানে আপনার এই ডিপ নর্মাল দুটোটারই কি আপনার ইয়া দেখাবে, টেম্পারেচার কত আছে এটা শো করবে। হ্যাঁ, এটা হলো এই সাইড হলো ডিপ, বাম সাইড হলো ডিপ, আর ডান সাইড হলো নর্মাল। এটা যদি কেউ নেয়, এটার কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটার দাম পড়বে আপনার একদম কোনো দামি হবে না, 57,000 টাকা। এটা শুধু সিটি শিপিং ব্লক থেকে যারা দেখবে, হ্যাঁ, ওনাদের জন্যই এই ফ্রিজটা পড়বে 57,000 টাকা। এটার প্যাকেট, কার্টন সব কিছু একদম 100% কমপ্লিট এবং 100% অরিজিনাল গ্যাস, এবং এটা 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। তারপরে এখানে একটা আছে আপনার স্যামসাংয়ের একটা ডিজিটাল ইনভার্টার, খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন। এটার সমস্যা হলে এখানে একটা স্পট আছে, এটাও অরিজিনাল ডিজিটাল ইনভার্টার। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 35,000 টাকা। এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলোতে কারেন্ট বিল খুবই কারেন্ট বিল কম থাকবে এটাতে। এটা যদি কেউ নেন, এটার দাম পড়বে 35,000 টাকা। এগুলো আবার প্যাকেট কার্টন কমপ্লিট আছে, কিন্তু কার্টনগুলো এত ফ্রেশ হবে না, একটু উইক। এখানে একটা আছে ওরিয়নের 218 লিটারের অ্যারাবিয়ান ডিজাইনের একটা ফ্রিজ, খুবই সুন্দর। 218 লিটার। এটা হলো উপরটা ডিপ, এটা হলো ডিপ, আর নিচেটা হলো নর্মাল। হ্যাঁ, এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে আপনার 30,500 টাকা। 30,500 টাকা। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্সের গ্যারান্টি থাকবে, এবং গ্যারান্টিটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোম্পানি এই সার্ভিসটা দিবে, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে, শুধুমাত্র কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপর এখানে একটা আছে 228 লিটারের একটা ফ্রিজ, খুবই সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন দেখেন আপনারা কোনো কোম্পানিতে নেই। এটা ওরিয়ন, আর এটা হলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে। আর এগুলোতে ওরিয়নের কোনো ফ্রিজে আপনি স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। এটা হলো উপরটা হলো নর্মাল। যারা ডয়া সিস্টেম ফ্রিজ পছন্দ করেন, এটা তাদের জন্য একটা পারফেক্ট, খুবই সুন্দর একটা ফ্রিজ। অনেকে বলে যে ভাই, আমরা যদি ফ্রিজ কিনি, কোম্পানি কি আমাদের এখানে গ্যারান্টি দিবে কি দিবে না? বাংলাদেশের যে কোনো জায়গায় কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে ইনশাল্লাহ। এটা হলো 4টা ডয়ার, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্সের গ্যারান্টি থাকবে, এবং এক্সটেন্ড কমপ্লিট। যারা পছন্দ হবে প্রথমে স্ক্রিনশট দিবেন, তারপর আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে। এটা যদি কেউ নেন, এটার দাম পড়বে আপনার 32,000 টাকা, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে এখানে আছে সেম 228 লিটারের সেম মডেলের, হ্যাঁ, কিন্তু কালারটা হলো আর অন্য একটা কালার, ডিফারেন্ট কালার আর কি। আমরা একটু দেখেন, সেম এগুলো নিচে ডিপ, উপরে নর্মাল। এটা আর একটা খুবই সুন্দর একটা গোলাপ ফুলের মধ্যে, এটা হলো পিঙ্ক কালার একটা গোলাপ, খুবই সুন্দর। এটা একটু খুলে দেখাই। এটা হলো নিচেটা হলো ডিপ, এটা ডয়ার, হ্যাঁ। তারপরে উপরটা হলো নর্মাল। এগুলো প্রাইস থাকবে 32,000 করে। সেম এই 1, 2, 3 তিনোটা, এগুলোর প্রাইস থাকবে 32,000 করে। এগুলো থাকবে 32,000 করে। তারপরে একটা 246 লিটারের ওরিয়নের আর একটা নতুন ডিজাইনের একটা ফ্রিজ আছে। এটা রিসেন্টলি এটা ম্যানুফ্যাকচার হয়েছে। এটা হলো আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্সের গ্যারান্টি থাকবে। ওরিয়নের খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা আসলে খুবই সুন্দর, দেখেন কালারটা এত জোরস, মানে দেখার মতো। একটু দূর থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর একটা দেখার মতো একটা কালার, হ্যাঁ। এটা হলো উপরটা ডিপ, 246 লিটারের, এটা উপরটা ডিপ, আর নিচেটা হলো নর্মাল। এগুলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্সের গ্যারান্টি থাকবে। আর এটার দাম পড়বে সেম 32,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এবং এখানে এই যে এই ফ্রিজটা, এটা 246, এটাও 246-এর মধ্যে অ্যারাবিয়ান ডিজাইন, এটাও 246-এর মধ্যে অ্যারাবিয়ান ডিজাইন। এগুলো প্রাইস থাকবে সেম। এগুলো হলো উপরে ডিপ আর নিচেটা হলো নর্মাল, উপরে ডিপ আর নিচেটা হলো নর্মাল সেম। আর এখানে একটা আছে ওরিয়নের 270 লিটারের একটা ফ্রিজ, 270 লিটার। এটা হলো উপরটা ডিপ, উপরটা হলো ডিপ। যারা একটু বড় ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। আর ওরিয়নের কোনো ফ্রিজ আপনি স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, স্টেবিলাইজার ফ্রি আপনার। এটা উপরটা ডিপ, নিচেটা নর্মাল, ঠিক আছে। এটার দাম পড়বে 34,500 টাকা, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে।
তারপরে এখানে একটা আছে 285 লিটারের একটা ফ্রিজ, খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইনের, 285 লিটারের। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো পিঙ্ক কালারের মধ্যে, আরেকটা হলো এটা। দুটো একসাথে দেখেন, যাদের যেটা পছন্দ হয়। খুবই সুন্দর। এটা হলো উপরটা ডিপ, একটু ডিপটা দেখাই। এটা হলো উপরটা ডিপ, উপরটা ডিপ, আর নিচেটা হলো কি নর্মাল। খুবই সুন্দর। হ্যাঁ, এটা একটু লেখাটা দেখেন এখানে, মানে কত লিটার আছে সব কিছু বিস্তারিত। এগুলো পড়বে আপনার 35,500 টাকা করে, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপর 246 লিটারের মধ্যে আরও দুইটা নতুন ডিজাইনের কালার আছে। 246 লিটারের মধ্যে দেখেন এই দুইটা কালার, এগুলো উপরে ডিপ, খুবই সুন্দর। দুটো একসাথে দেখেন, যাদের যেটা পছন্দ হয়, খুবই সুন্দর। এগুলো পড়বে 32,000 করে।